আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, অনেকদিন যাবত আপনাদেরকে আমি ভিডিও প্রোভাইড করতে পারিনি, বিভিন্ন ব্যস্ততার মধ্যে ছিলাম। তো আজকে একটু ফ্রি আছি, সেজন্য আপনাদেরকে একটি ভিডিও প্রোভাইড করছি। ভিডিওটি হচ্ছে ভূমিকম্পের সময় আপনারা কি কি সতর্কতা অবলম্বন করবেন সে বিষয়ে আজকে আলোচনা করব। তো চলুন আমরা কম্পিউটার স্ক্রিনে চলে যাই। তো আমরা সবাই জানি বাংলাদেশ ভূমিকম্প প্রবণ এরিয়া হিসেবে বিবেচিত হয়েছে। তো আমরা কিভাবে কি করব সেটা নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করছি। যে কোনো মুহূর্তে ভূমিকম্প এদেশে আঘাত হানতে পারে। ভূমিকম্পে দালান কোঠার নিচে চাপা পড়ে অসংখ্য মানুষের মৃত্যু হয়। সম্ভাব্য ভূমিকম্প মোকাবেলায় নিজে সচেতন হব এবং অন্যকেও সচেতন করব। তো আমরা কি কি করব সেটা এখন দেখব। ভূমিকম্প সম্পর্কে আমাদের স্পষ্ট ধারণা নিতে হবে। আপনার ভবনটি ভূমিকম্পে কতটুকু টেকসই তা অবশ্যই একজন ইঞ্জিনিয়ারের পরামর্শ নিয়ে বুঝতে পারেন। সকল স্থাপনা নির্মাণে বিল্ডিং কোড, ইমারত নির্মাণ আইন মেনে চলতে হবে। ভূমিকম্প অনুভূত হলেই দ্রুত ঘর থেকে বেরিয়ে খোলা জায়গায় আশ্রয় নিতে হবে। কোনো কিছু সঙ্গে নেওয়ার লোভে ঘর থেকে বের হতে সময় নষ্ট করবেন না। বৈদ্যুতিক খুঁটি বা তার বা ইমারত থেকে নিরাপদ দূরত্বে অবস্থান নিতে হবে। দ্রুত বের হতে না পারলে কলামের গোড়ায়, খাটের নিচে অথবা টেবিলের নিচে আশ্রয় নিতে হবে। ভূমিকম্পের সময় বিদ্যুৎ ও গ্যাসের সংযোগ বিচ্ছিন্ন করে দিতে হবে যদি সম্ভব হয়। আতঙ্কিত না হয়ে ধৈর্যের সাথে পরিস্থিতি মোকাবেলা করার চেষ্টা করতে হবে। ভূমিকম্প উদ্ধারকারীদের কাজে যথাসম্ভব সহায়তা করতে হবে। রোগী, শিশুবৃদ্ধ ও প্রতিবন্ধীদের রক্ষার্থে বিশেষ নজর দিতে হবে। তাড়াহুড়ো করে বের হওয়ার সময় নিজের এবং অন্যের ক্ষতি হয় সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। তো আশা করছি এই ভিডিওটিতে আপনারা গুরুত্বপূর্ণ কিছু বিষয় জানতে পেরেছেন। তো ভূমিকম্প নিয়ে কোনো প্রশ্ন থেকে থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আমরা পরবর্তী ভিডিও দেওয়ার চেষ্টা করব ফ্রি হয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, নিজে ভালো থাকবেন, অন্যকেও ভালো রাখবেন। ধন্যবাদ।